সুপ্রিয় দর্শক ও শ্রোতা, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আমরা তো সবাই পাখি প্রেমী, তাই না? চলুন না পাখিদের খোঁজে, সুন্দরতম পাখিদের খোঁজে গ্রীষ্মের একদিন। আসলে গ্রীষ্মের তো সবসময় দিন, তাই না? প্রায় 22 ঘন্টায় সূর্যের উপস্থিতি, তার উপস্থিতির চিহ্ন দিগন্ত রেখায় ছড়িয়ে থাকে সোনালি আবির হয়ে। মধ্য দুপুরে ঝকঝকে আলোর বন্যায় রীতিমতো সাঁতার কাটতে থাকে সারা মহাবিশ্ব। সেই সাথে বিশ্ব চরাচর মুখরিত হয়ে থাকে পরিযায়ী পাখি ও তাদের ছানাপোনার কলরবে। আসলে এই ছানাদের চড়ে বেড়াবার সুযোগ দিতেই প্রথমে ডিম পাড়তে ও পরে ডিম ফোটাতে হাজার জাতের পাখিরা দক্ষিণ থেকে হাজির হয় সূর্যময় উত্তরের গ্রীষ্মে। কেউ আসে দক্ষিণ ইউরোপ থেকে, কেউ বা আফ্রিকা থেকে, কেউ আবার সুদূর এশিয়া থেকে। ক্লান্তিহীন ডানায় ভর দিয়ে আবার ফিরে যায় সাথের শ্রদ্ধাগত অতিথিদের নিয়ে। হায় মান্দারিন, দেখুন প্রজননকালীন সময়ে পুরুষ মান্দারিন হাঁসের আলোকচিত্র। এই একটি আলোকচিত্রই নেট থেকে সংগৃহীত। আশা করি ভবিষ্যতে নিজের সংগ্রহেই এমন ছবি পাবো যদি কেবল তার দেখা পাই। বিশ্বের সুন্দরতম হাঁস মান্দারিন হাঁস। রংধনুর 7 রং তো বটেই, আরো কত জানা অজানা রং গুলে যে ছিটিয়ে দেওয়া হয়েছে এক রত্তি এই হাঁসটির শরীরে। সামনের কাকড় ভরা সরু রাস্তা দিয়ে ঘেরা সবুজ মখমলের মতো মাঠের উপরে প্রেমরত ইউরেশীয় সিতিহাস দম্পতির পুরুষটি ডানা ঝাপটে উড়াল দিল বটে, কিন্তু স্ত্রীটি নুড়ি কাকরের রাস্তায় সাহসী অবস্থান নিয়ে বোঝার চেষ্টা করতে থাকলো আমাদের মতলব। এই হাঁসের প্রজননকাল এখনো শুরু হয়নি। কেবলমাত্র প্রজননকালেই তারা চিত্র বিচিত্র পালকে ভুবন মোহিনী অপরূপ সাজে সজ্জিত হবে বিপরীত লিঙ্গকে আকর্ষণের জন্য। মাথার উপর দিয়ে আলতো উড়ে যাচ্ছে তরুণ গাংচিলেরা। কি অপূর্বভাবে বিন্যস্ত তাদের চকচকে সাদা কালো ধূসর পালক, যেন রোদ ঠিকরে পড়ছে শূন্যে ভাসমান আয়না থেকে। অতল জলের গভীর থেকে সমস্ত বাধা ভেদ করে উঠে এলো বড় খোপা ডুবুরি। ফনা তোলা সাপের মতো বাঁধানো মাথার অধিকারী পাখিটিকে প্রথমবারের মতো দেখেছিলাম এক শীতের পদ্মায়, যদিও এত কাছ থেকে পর্যবেক্ষণ করার সুযোগ সেখানে পাওয়া অসম্ভব প্রায়। পাখিটির গাঢ় রক্তচক্ষু যেন তার সমস্ত শত্রুর বুকেও ঢাক গুড়গুড় শব্দ তোলে। দেখা হলো বিশালকায় রাজহাঁসের সাথে। সদ্য পৃথিবীতে আসা ছানাদের সাঁতারের সাথে সাথে খাদ্য সংগ্রহের কলাকৌশল শেখাতেই সে ব্যস্ত। সে ছানার রূপকথার জাদুকর হ্যান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসনের অমর গল্প কুৎসিত হাঁসের ছানা তা আগলি ডাকনিং এর মতোই হতশ্রী দর্শন। কিন্তু কালের পরিক্রমায় তারা নিশ্চয়ই বাবা মার মতোই রূপের ডালি খুলে আবির্ভূত হবে ভবিষ্যতের গ্রীষ্মে। সবাই জোড়ায় জোড়ায়, তবে মিয়া বিবির টকঝাল মিষ্টি খুনসুটির সময় এখন নেই। তার ব্যস্ত ও ন্যস্ত ছানাপোনাদের নিয়ে। একটি পরিবার দেখেই মনে হলো বাংলাদেশের পরিবার পরিকল্পনা দপ্তরে এই ছবিটি পাঠিয়ে দেখি। শিরোনামে দিয়ে দেব ছোট পরিবার, সুখী পরিবার। আবার এই নিষ্ঠুর পৃথিবীতে সবচেয়ে নিরাপদ আশ্রয় মায়ের ডানার নিচে। তার সন্তানদের দেখে অজানা ভালো লাগার আবেশে ভেসে গেল মন।
অবশেষে দেখা মিলল প্রার্থিত হাঁসটির। কিন্তু তার এমন দর্শন কেন? খুবই আকর্ষক দেখতে সে, কোনোই সন্দেহ নেই। কিন্তু এমন ছোট পালকে সেই দিগ্বিজয়ী সম্রাটের রূপ লাবণ্যের প্রায় সবটাই অনুপস্থিত। হাঁস দেখতেই ব্যস্ত আমরা। এমন সময় ডোবার অন্য পারে বেশ দূরে এক ঢালহীন বজ্রপাতে পোড়া ন্যাড়া গাছের মাথায় বিশাল কার এক পেঁচা এসে বসল জগৎ আলো করে। প্রথম দর্শনেই মনে হলো হুতুম পেঁচা, ভূ ভূ। কিন্তু দূরবীনের চোখে দেখতেই ভুল ভাঙল। সেটি ছিল অপেক্ষাকৃত বিরল বড় কান পেঁচা, লং ইয়ার্ড আউল। স্ত্রী পেঁচাটি মুহূর্ত কয়েক বসেই হয়তো গলিত স্থবির কোনো ব্যাঙ খপ করে ধরার জন্য উড়াল দিল। কিন্তু তারপরও সে যদি ফিরে আসে, যদি বনের মাঝে পাওয়া যায় তার অপার্থিব ডানার কাঁপন তোলা বাতাসের মর্মর, সেই আশাতেই পোড়া গাছটির পানে গুটি গুটি এগোলাম। কাছে যেতেই শুনি পেঁচার তীক্ষ্ণ ডাক। তবে কি পুরুষ পেঁচার আস্তানা এখানে? না, দেখা মিলল অপূর্ব সুন্দর দুই বড় কান পেঁচার ছানার সাথে। একটু বেশ সাবালক হয়ে উঠেছে এরই মধ্যে, সদ্য উঠতে শেখা ডানা ঝাপটাতে ঝাপটাতে আশপাশের গাছগুলো দাপিয়ে বেড়াতে শুরু করলো। সেই সাথে মাঝে মাঝে গাছের ডালে বসে বিচিত্রভাবে আমাদের কাঁধ ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে দেখতে যেন প্রমাণ করতে চাইলো যে তারা ইচ্ছা করলেই 270 ডিগ্রি ঘাড় ঘোরাতে পারে, যেখানে আমাদের সামর্থ্য স্রেফ 90 ডিগ্রি। অন্য ছানাটি বড়ই লাজুক। সে মায়ের খোঁজে অবিরাম ডেকেই যাচ্ছে। হয়তোবা খিদে পেয়েছে বেশ, তাই সরব উপস্থিতি নিয়ে অপেক্ষা করছে ধেড়েই দূর মুখে মায়ের প্রত্যাবর্তনের। সবুজ পাতা চুইয়ে চুইয়ে পড়ছে নরম কোমল আলো। ঘোর লাগা চোখে হঠাৎ হঠাৎ মনে হচ্ছে পেঁচার ছানাটি স্বপ্নময় সবুজ পালকে আবৃত। ডাকের সাথে সাথে তার চোখ খোলা মেলা চলছে অবিরাম। এই সময় মাথার নিউরনে খেলে গেল এক দুষ্টু বুদ্ধি। আচ্ছা, সারা জীবনে যত বিখ্যাত পেঁচার আলোকচিত্র দেখেছি সবই তো পেঁচার পূর্ণ দৃষ্টিতে তাকানো অবস্থায়। কিন্তু চোখ বন্ধ করা অবস্থায় কেমন লাগবে জাগ্রত পেঁচাকে দেখতে? নিশ্চয়ই ওত পেতে বসে থাকা কোনো সাপদের মতো। কিন্তু ব্যাটা একসাথে দুই চোখ বন্ধ করতে চায় না কিছুতেই। হয়তোবা আধা ঘন্টা খানেক আমাদের প্রবল চেষ্টা দেখে আধা সেকেন্ডেরও কম সময়ের জন্য খানিকটে কৃপা বরাদ্দ করলো অভাগা মানুষদের জন্য। মা পেঁচার দর্শন অনেক অপেক্ষার পরও না মেলায় ফেরার পথে আমরা পথে দেখি এক কাঠবেড়ালি অদ্ভুত কায়দায় কিছু ঘাস জাতীয় উদ্ভিদ একসাথে করে অত্যন্ত দ্রুত গতিতে বল বানাতে ব্যস্ত। বুনো কাঠবিড়ালির মুক্ত পরিবেশে এমন আচরণ চোখে পড়েনি আগে কখনো। এটা কি তার খাবার নাকি কোমল সজ্জার প্রস্তুতি সেটুকু বোঝার সুযোগ না দিয়ে উদ্ভিদ পিণ্ড নিয়ে সোজা এগুলো আপন আস্তানার দিকে। এই বিরল মুহূর্তকে ফ্রেমে রাখার আনন্দে ফিরছি। সেই সময় দেখা হলো দিনের শেষ আগন্তুকের সাথে। রাজকীয় চেহারার ইউরেশীয় ঝিনুক মার ব্যস্ত খাদ্য সংগ্রহে। বাংলাদেশে অতি বিরল এই রক্তবর্ণের চোখের পাখিটির দর্শন উপকূলে মাঝে সাঝে মিলল উত্তরের ভূখণ্ডে এর দেখা মেলে সহজে। দেখে চমৎকার লাগলো ঝিনুকের শক্ত খোল কাটবার জন্য তার ঠোঁটটি কিভাবে অসাধারণ সার্জিক্যাল ছুরিতে পরিণত হয়েছে কোটি বছরের বিবর্তনে। এভাবেই পিছনে চলে গেল পাখি পর্যবেক্ষণের চমৎকার এক বিকেল। মনে আশা ফিরে আসব এই স্থানে আবার মান্দারিন হাঁসের প্রজননকালীন সময়ের ঝলমলে ছবি তুলতে, সেই সাথে পেঁচার ছানাদের বাড়তে দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সে পর্যন্ত নিরাপদে থাকুন।
ধন্যবাদ।